আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ওয়েলকাম করছি আমি ফারদিন জাহিদ নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে আপনারা ভিডিওর ইন্ট্রো দেখেই বুঝে গেছেন আজকে আমরা একটা আনবক্সিং ভিডিও করব। আমরা কিন্তু চলে এসেছি আজকে মিরপুর 1 নম্বরে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের ঠিক মাইমুনা সাইকেল স্টোরে। সো এখানে আমরা দেখব আজকে আনবক্সিং করে দেখব এবং ফুল সেটআপ করে দেখব ব্যালোসের সিলারের 1.0। ফুল সেটআপটি করতে সহযোগিতা করবে আজিম ভাইয়া। সো আমরা আর কথা বাড়াচ্ছি না, আজিম ভাইয়ের কাছে চলে যাব এবং ফুল সেটআপটা দেখব। তো আপনারা অনেকে একটা হেজিটেশনে থাকেন যে যেটা হচ্ছে কোম্পানি প্রোভাইড করে, কোম্পানির কাছ থেকে যে প্রোডাক্টটা আসে সেটা বক্স থেকে বের করে তারা পার্টসগুলো কোনো চেঞ্জ করে কিনা। অনেকেই ভাবেন যে হয়তো তারা চেঞ্জ করে দেয়, অরিজিনালটা দেয় না। সো যারা এই ধরনের হেজিটেশনে আসেন তারা কিন্তু সরাসরি মাইমুনা সাইকেল স্টোরে আসতে পারেন। এসে কিন্তু তাদের কাছ থেকে যে স্টকে বক্সিং করা কার্টুনগুলো আছে সেখান থেকে আপনারা সেই ইনটেক থেকে নিয়ে আপনারা কিন্তু ফুল সেটআপ করে আপনারা নিজে বসে থেকে ফুল সেটআপ করে সাইকেলগুলো পারচেজ করতে পারেন। সো এই বক্সের ভিতরে কিন্তু আরেকটা বক্স আছে। সো এই বক্সের ভিতরে হচ্ছে অন্যান্য পার্টসগুলো দেওয়া আছে, এখানে যেগুলো জয়েন্ট পার্টসগুলো লাগবে সেগুলো কিন্তু দেওয়া আছে এখানে। আর আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যালোসের সেই সিলারের 1.0টি। সো কালারটা হচ্ছে রেড এবং ব্ল্যাক কালারের সুন্দর একটি কম্বিনেশন আপনারা দেখতে পাচ্ছেন। সো এটা এখন ফুল সেটআপ আমরা দেখাবো। সো সবগুলোই কিন্তু ইনটেক করা থাকে, আপনারা দেখতে পাচ্ছেন সব পার্টসগুলো ইনটেক করা আছে এখানে। এটা হচ্ছে সামনের চাকার যেটা সেটা, আর এটা হচ্ছে পিছনের চাকা। সেটা ফুল সেটআপ করতে হবে এখানে, প্রত্যেকটা সেটআপ কিন্তু আলাদা আলাদা করে করতে হবে। তো মাইমুনাতে যে শুধু ব্যালোসের কালেকশন এমনটা নয়, ব্যালোসের পাশাপাশি কিন্তু তাদের কাছে হিউজ পরিমাণে সব ধরনের সাইকেলের কালেকশনগুলো পাওয়া যায় যেগুলো মার্কেটে অ্যাভেলেবেল থাকে। সো আপনারা যারা সরাসরি আসতে চান তারা কিন্তু আসতে পারেন। এটা হচ্ছে মিরপুর 1-এর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের লেভেল 3-তে এটা হচ্ছে মাইমুনা সাইকেল স্টোর। সো এখানে হিউজ পরিমাণে সাইকেল আছে। তো ব্যালোসের পাশাপাশি যারা অন্যান্য সাইকেলগুলো কালেক্ট করতে চান তারা কিন্তু এখানে সরাসরি আসতে পারেন। এছাড়াও কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তারা সাইকেল বিভিন্ন জায়গায় পাঠিয়ে থাকে। তাদের ফোন নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটি কিন্তু আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এছাড়াও ডিসক্রিপশনে দেওয়া আছে। সো যারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকার বাইরে দিতে চান তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। জি, এখন আমরা সাইকেলের হ্যান্ডেল বার যেটাকে বলে এটা সেটআপ করতেছি। তো দেখেন সবাই। আচ্ছা, হ্যান্ডেল বারটা সেটআপ হচ্ছে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। জি, এটা সেটআপ কমপ্লিট হয়েছে। এখন আমরা হ্যান্ডেল বারটা সেটআপ কমপ্লিট। এখন আমরা সামনের চাকাটা কমপ্লিট করব। সামনের চাকাটা আচ্ছা। আচ্ছা, বক্সের সাথে যে আমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে সামনের চাকা লক যেটাকে বলে চাকার লক ওটা আছে, আর প্যাডেল আছে। চাকা কমপ্লিট হয়ে গেছে। চাকা কমপ্লিট। জি, এবার আমরা আপনার সিটটা কমপ্লিট করব। সিটটা কিভাবে বসাইতে হয় একটু দেখেন। এটা লক সিস্টেম। জি, ডান। ডান হয়ে গেছে। এখন আমরা প্যাডেলটা সেটআপ করব।
প্যাডেলটা আমরা সেট আপ করে দেখাবো এখন। জি, এখন আমরা আপনার সামনের ব্রেক আর পিছের ব্রেকটা এটা সেটআপ করা থাকে না, এটা সেটআপ করে দিব। আচ্ছা, ব্রেকটা সেট আপ করা হবে এখন। এটা অ্যালুমিনিয়াম হলো 6061। 6061। জি, এটা অ্যালুমিনিয়ামের মডেলটা। এটা সাইকেলের মডেল হলো সিলার 10। সিলার 10। এই সাইকেলটা আপনার আরো দুইটা সাইকেলের সাথে হুবাহু মিল পাইবেন, তার নাম হলো 602 আর আরেকটা হলো সিলার 10.10। এই দুইটা সাইকেল আর এই সাইকেলটা একদম হুবাহু একরকম ফ্রেমের ক্যাটাগরি, কিন্তু পার্টসগুলো কি আলাদা হবে? জি, পার্টসগুলো আলাদা, পার্টসগুলো সম্পূর্ণ সীমানোর সব পার্টস। আচ্ছা, অনেকে একটা হেজিটেশনের মধ্যে থাকে যে বক্সের মধ্যে যে পার্টসগুলো আসে সেগুলো ইউজ হয় কিনা, সেগুলো আপনারা দেন কিনা, সো সেই ক্ষেত্রে ইনশিওর কিভাবে করেন? ইনশিওর আপনার যদি কোনো রকম সন্দেহ হয় তাহলে আপনার সামনে আমরা আনবক্সিং করে ফিটিং করে তো দেখাই, সেটাই আর কি। যার যদি আপনারা যদি চান, এখানে কিন্তু প্রচুর কালেকশন আছে, আপনাদের সামনে আনবক্সিং করা হবে এবং আপনাদের সামনে সেট আপ করে আপনাদেরকে দেওয়া হবে। সো এটা আজকে আমরা দেখালাম যে ফুল সেটআপটা, বক্সের থেকে আনবক্সিং এবং হচ্ছে সেটআপটা দেখিয়েছি। সো এটা নিয়ে ইন ডিটেলস ভিডিও, এটার কি পার্টস ব্যবহার করা হয়েছে, পার্টসগুলো কেমন হবে, কাদের জন্য এই সাইকেলটা ভালো হবে এবং প্রাইস রেঞ্জটা কত পড়বে, সো সব ডিটেলস কিন্তু আরেকটা ভিডিওতে আমরা বলে দিব এবং আরেকটা ফুল রিভিউ দেওয়ার চেষ্টা করব। সো আই হোপ যে আপনারা সেই রিভিউটি দেখবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সঙ্গে ছিলাম আমি এতক্ষণ ফারদিন জাহিদ। সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর এই ভিডিওর নেক্সট পার্টটি দেখতে হলে অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। থ্যাঙ্কস ফর ওয়াচিং।